এই সেই আইফোন 16 ফাইনালি কিন্তু আইফোন 16 আমরা আমাদের হাতে পেয়ে গেলাম। আজকে আমরা কথা বলবো এই নতুন আইফোন 16 এ কোন ধরনের পরিবর্তন নিয়ে আসছে অ্যাপল। তো এখন আমরা এই বক্সটি আনবক্সিং করব এবং তারপরে কথা বলবো কি কি বিশেষ পরিবর্তন নিয়ে আসছে। তো চলুন আমরা এখন এটি আনবক্সিং করি। সো ফোনটি যখন আমি হাতে নিলাম আমার কাছে ফোনটি আগের চেয়ে একটু লাইট মনে হলো। সো ফোনটি যে বিশেষ পরিবর্তন নিয়ে এসেছে সেটি হচ্ছে এর ফিনিশিং আর এই যে এজ দেখছেন, অর্থাৎ যখন একটি ভিডিও ডিসপ্লে করা হবে তখন এর কর্নার টু কর্নার ভিডিও প্রেজেন্ট করবে। তাহলে এই ফোনটি কিন্তু সাইজে বড় করা হয়নি, কিন্তু যখন ফোনটি ভিডিও করবেন তখন এই ফোনটিতে এই কর্নার টু কর্নার দেখাবে এবং রেজুলেশন আরো বেশি ভালো। তাই এই ফোনটি কিন্তু আগের চেয়ে আরো বেশি বড় মনে হবে, কিন্তু টিপিক্যালি এই ফোনটি কিন্তু আগের চেয়ে বড় না। আর সবচেয়ে বেশি পরিবর্তন নিয়ে আসছে তারা, সে হচ্ছে এই বাটনটি। এই যে একবার প্রেস করলাম, দেখুন এটি অন হয়ে গেল। আর দ্বিতীয়বার যদি প্রেস করি, এই যে দেখুন এই সাইডে একটা বার ওপেন হয়ে গেল। আমি এখন এই বারটি থেকে আমি মডিফাই করতে পারবো জুম অথবা যে ধরনের পরিবর্তন আনা দরকার। তবে অ্যাপল বলেছে হোল্ড লাইক এ বেবি। আমাদেরকে বেবির মতো হোল্ড করতে হবে, কারণ ফোনটির দাম কি অনেক বেশি, নাকি আসলে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে? আসলে কি তাহলে অ্যাপল ভুয়া? কারণ তারা বলেছে এই ফোনটি নাকি টাইটেনিয়াম দিয়ে তৈরি এবং আগের ফোন থেকে 50% স্ট্রঙ্গার। সো আমরা যা জানলাম আসলে অনেক বেশি পরিবর্তন কিন্তু নিয়ে আসেনি। তাহলে আমরা এই সামান্য একটু বাটন আর একটু স্ক্রিনের জন্যই কি আমরা আসলে এত টাকা পে করব? চলুন তাহলে আমরা এখন জেনে নিই এর আর কি কি পরিবর্তন নিয়ে আসছে, যার জন্য আমাদের 1.5 লাখ টাকা খরচ করে একটি ফোন কিনতে হবে। এখন বাজারে যতগুলো ফোন আছে, ক্যামেরার আপগ্রেড কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এজন্য অ্যাপলও তার এই ক্যামেরার আপগ্রেড নিয়ে আসছে, কারণ ইয়াং জেনারেশন সবাই কিন্তু এই ক্যামেরা নিয়ে মাতামাতি করে। তাছাড়া কন্টেন্ট ক্রিয়েটার আছে, আর তাছাড়া বাজারে যে মিররলেস ক্যামেরা আছে, এই মিররলেস ক্যামেরার সাথে কম্পিট করে অ্যাপল কিন্তু ছুটে চলেছে সবার ঊর্ধ্বে। এই জন্য তারা ক্যামেরার বিশেষ পরিবর্তন নিয়ে আসছে। তো চলুন আমরা এখন একটু লো লাইটে ভিডিও ধারণ করব এবং দেখব এর ভিডিও কোয়ালিটিটা কেমন আসে। আইফোন 16 এর বিগেস্ট চেঞ্জ হচ্ছে এর ক্যামেরা সিস্টেম। আপনি 120 ফ্রেমে 4K ভিডিও নিতে পারবেন এই আইফোন 16 এ। সো যখন এডিট করবেন তখন বেস্ট কোয়ালিটিটা পাবেন। সো যারা কন্টেন্ট ক্রিয়েটার অথবা যারা ভিডিও রেকর্ড করতে চায় তাদের জন্য আইফোন 16 বেস্ট ক্যামেরা। তো আমরা এখন আসছি একটি প্রাকৃতিক পরিবেশে। এখানে ফুল আছে, গাছ আছে, অসাধারণ পরিবেশ। কিন্তু এখন সূর্যের আলো কিন্তু কমে গেছে। তাই এই লো লাইটে আইফোন 16 এর ক্যামেরা কোয়ালিটি কেমন সেটি দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখানে যে ভিডিও ধারণ করলাম তা যদি আপনি একটি সাধারণ ক্যামেরায় ধারণ করেন তাহলে তার থেকে আইফোন 16 এর ভিডিওর কোয়ালিটিটা কত ডিফারেন্ট হতে পারে সেটি আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। আইফোন 16 এর আরেকটি বড় পরিবর্তন হচ্ছে এর অডিও সিস্টেম। সো অন্যান্য যে ফোনগুলো আছে সেখানে 3টা মাইক আছে, আর এই ফোনে আছে 4টা মাইক। সো আমরা এখন একটি ঝর্ণার পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ আমরা টেস্ট করছি যে এর যে নয়েজ কন্ট্রোল যে অপশানটি আছে এবং এই যে প্রাকৃতিক পরিবেশে আমার ভয়েসটি কেমন লাগছে এই আইফোন 16 এ। সো এখন এখান থেকে দূর থেকে কথা বলছি, কিন্তু আমরা টেস্ট করছি এর অডিওটা কেমন ভালো। যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভয়েস দিতে চায় অথবা যারা পডকাস্টিং করতে চায় তাদের জন্য নাকি এটি বিশেষ আপগ্রেড। তাই অ্যাপলের এই অডিওটা কেমন হয়েছে সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটি ফোন চেঞ্জ করার জন্য আসলে আমাদেরকে যেমন ভিডিওর কথা ভাবতে হবে তেমনি অডিওর কথাও ভাবতে হবে। তাহলে দেখি এর অডিওটা কেমন হয়েছে। এই ফোনের পরিবর্তনের ক্ষেত্রে চারিদিকে যে বিষয়টা নিয়ে অনেক বেশি হইচই পড়ে গিয়েছে সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে কি কি পরিবর্তন নিয়ে আসছে এই ফোন? এই ফোনে যা আছে তা এই ফোনে নাই, সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু অ্যাপল তো বললো এবছর আমরা বেনিফিট পাবো না, নেক্সট ইয়ারে পাবো। তাহলে কি তারা কেন এখন অ্যানাউন্স করলো? তো যাই হোক, যদি আমরা ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সুযোগটা পেতে যাচ্ছি সেটি
হচ্ছে আপনি যখন একটা মিটিংয়ে থাকবেন তখন আপনার এখানে আপনি ফোনটি অন করে রাখলে ওখানে আপনাকে স্ক্রিপ্ট লিখে দিবে, অর্থাৎ যে মিটিং হচ্ছে সেখানে সেগুলো লিখে দিবে। আর যে একটা মিটিংয়ে যখন আপনি যাবেন তখন আপনার স্ক্রিপ্ট লিখতে সহযোগিতা করবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নোটিফিকেশন, অর্থাৎ এই ফোনে যখন অনেক নোটিফিকেশন আসবে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন গুলোকে হাইলাইট করে সবার উপরে রাখবে, তাহলে আপনি সর্ট আউট করতে পারবেন। আপনাকে যে অনেক নোটিফিকেশন আসতে পারে, এন্ড অফ দ্য ডে আপনাকে এতগুলো হেডেক নিতে হবে না। আর যে কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা তারা বলেছে তার একটি হচ্ছে যে আপনি যখন কোনো একটা দোকানে যাবেন, যে তার যদি একটা পিকচার ওঠান তাহলে এই দোকানে কোন ধরনের খাবার বিক্রি হয়, কোন কোন টাইমে ওপেন করা হয় এই ডিসপ্লে করবে। কিন্তু আমাদের দেশে কি সেটা সম্ভব? আমার মনে হয় না আমাদের দেশে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজে লাগবে, কারণ এই ইনফরমেশন পেতে হলে আপনাকে একটা দোকানের সমস্ত ইনফরমেশন গুগলে থাকতে হবে। আর তাছাড়া তারা বলেছে একটি ডগ যদি যায়, আপনি একটা স্ক্যান করলে কোন প্রজাতির ডগ সেটি তার সব ইনফরমেশন এখানে আসবে, কিন্তু আমাদের দেশে যে ডগ আছে তার ইনফরমেশন কি আসলে আই ডোন্ট থিংক সো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু মূলত আমাদের খুব কাজে লাগছে না। তাহলে কেন কিনবে এত দামের ফোন? হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের যে নিড সেটি হচ্ছে এর লংজিভিটি, ব্যাটারি লাইফ, এগুলোকে কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, বলছিলাম ব্যাটারি লাইফের কথা। ব্যাটারি লাইফ কিন্তু আগের চেয়ে অনেক বেশি বাড়িয়েছে তারা। এই ফোনগুলোতে এখন 27 থেকে 33 ঘন্টা প্লেব্যাক টাইম দিয়েছে, অর্থাৎ আপনি একবার চার্জ দিয়ে সারা দিন এই ফোনটিকে ইউজ করতে পারবেন। আমি কিন্তু তার জন্য কিন্তু অ্যাপলকে ক্রেডিট দিব, কারণ ব্যাটারি লাইফ কিন্তু ইম্পর্টেন্ট। দ্বিতীয় যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে, ফোনটি আসলে কতদিন লাস্টিং করবে। তো অ্যাপল কিন্তু বাজারে অন্যান্য ফোনের তুলনায় তাদের ফোনের লাইফ লংজিভিটি কিন্তু লঙ্গার, এবং একটা ফোন 5 থেকে 10 বছর ইউজ করা যায়। আমার ফ্যামিলি মেম্বার অনেকেই অলরেডি তারা ইউজ করতেছে। সো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফোনটি আসলে কত স্মুথ। এই ফোনটি আসলে iOS 18 অর্থাৎ চিপ 18 দিয়ে তৈরি, সেহেতু তারা ক্লেম করেছে ফোনটি কিন্তু আগের চেয়ে অনেক বেশি ফাস্টার হবে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখবো, কিছুদিন পরে আপনাদেরকে জানাবো যে আমাদের এই ফোনে আসলে আমরা কতটা ভালো সার্ভিস পাচ্ছি। আসলে ফোন অনেক সময় অনেকেই কমপ্লেন করে, স্পেশালি স্যামসাং ফোনে কেনার পরে কিছুদিন পরে ফোনটি স্লো হয়ে যায়, অর্থাৎ 5 মাস 6 মাস অথবা 1 বছর পরে ফোন স্লো হয়ে যায়। এটি কিন্তু আমি আইফোনকে ক্রেডিট দিব, এই আইফোন কিন্তু সহজে স্লো হয় না, এটি কিন্তু একটি ভালো দিক। আমরা চেষ্টা করেছি যে আপনি এতগুলো টাকা দিয়ে একটা ফোন কিনবেন আর এর সঠিক অনেস্ট একটি ফিডব্যাক দেওয়ার জন্য, কারণ আমরা এখানে আপনাদের কাছে কমিটেড যে আপনারা যেন ধোকায় না পড়েন। আপনি একটি ফোন কিনে কি আসলে উপকৃত হবেন না ক্ষতিগ্রস্ত হবেন, সেটি আমাদের দায়বদ্ধতা। তাহলে চলুন আইফোন 16 এর প্রাইস সম্পর্কে জেনে নেওয়া যাক। সো আইফোন 16 এবং 16 প্রো প্রাইসটা অবশ্যই ভিন্ন হবে। তবে আইফোন 16 এবং আইফোন 16 প্রো দুটিতেই কিন্তু অ্যাপল ইন্টেলিজেন্স আছে। সো আইফোন 16 এর প্রাইস হচ্ছে $799। সো এটি হচ্ছে বেসিক প্রাইস। আপনি যখন আপনার মেমোরি বেশি নেবেন তখন অবশ্যই এর প্রাইস ভিন্ন হবে। যেমন এখানে দেখাচ্ছে যে আপনি যদি 128 গিগাবাইট নেন তাহলে আপনার প্রাইস হবে $799, আর যদি 256 গিগাবাইট নেন আপনার প্রাইস হবে $899, আর যদি আপনি 512 গিগাবাইট নেন আপনার প্রাইস হবে $1100। যদিও এর 5টি ডিফারেন্ট কালার আছে, তবে কালার চেঞ্জ করলে আপনাকে কোনো এক্সট্রা প্রাইস পে করতে হবে না। তো চলুন এখন আমরা দেখি আইফোন প্লাস এর প্রাইস। প্লাস হচ্ছে $899। বাই দ্য ওয়ে, সো আইফোন 16 এর সাইজ হচ্ছে 6.1 ইঞ্চ, আইফোন প্লাস এর সাইজ হচ্ছে 6.7 ইঞ্চ ডিসপ্লে। iPhone 16 এবং 16 Plus, they have 5 vibrant color. Now Apple 16 Plus এ প্রাইস হচ্ছে, যদি আপনি 128 গিগাবাইট নেন $899, 256 গিগাবাইট নিলে $1000, আর 512 গিগাবাইট নিলে $1200। আইফোন 16 প্রোর প্রাইস হচ্ছে $1000, কিন্তু আপনি যদি মেমোরি চেঞ্জ করেন, যেমন 128 গিগাবাইট নিলে $999, 256 গিগাবাইট নিলে $1100, 512 গিগাবাইট নিলে $1300, আর 1 টেরাবাইট নিলে $1500। আগামীতে যে নতুন ভিডিও আসবে সেটি হচ্ছে এই আইফোন 16 এবং আইফোন 16 এর সমসাময়িক যে ফোনগুলো আছে, এই ফোনের সাথে এই ফোনের পার্থক্য কোথায়? আসলে কি আপনাকে আরেকটি আইফোন 16 কিনতে হবে, নাকি আপনি অন্য আরেকটি ফোন কিনে সেই একই ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন, সে বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।